সো হ্যালো বন্ধুরা, তোমাদের জন্য আর একটা নিউ ব্লগে চলে এসেছি। তো তোমরা আমাকে দেখতেই পাচ্ছ, আজকে আমি শুক্রবার তো নামাজ পড়তে যাবো, ওর জন্য বের বাজার মসজিদের কাছাকাছি। তারপর আমি নামাজটা পুরো পড়ে নিলাম, তারপর বাড়িতে চলে আসলাম, খাবার দাবার খেলাম। তারপর আজকে ডিউটি ছিল, ওর জন্য আমি বেরিয়ে পড়েছি। তারপর এখন যাবো আমি শোরুমে, তো শোরুমে চলে আসলাম। এই ফাইল গাড়িটা আমি এখন পালিশ করবো। তারপর দেখছি নিউ আমাদের যে ডেক্স হাইব্রিডের ইঞ্জিন